পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাসের উদ্যোগে শুক্রবার মহান দিনে স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতির উদ্দেশ্যে ৭৯তম স্বাধীনতা দিবসে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত বনডাঙ্গা গ্রামে একটি বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়েছিল। বনডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, গ্রামের খেলার মাঠ এবং ওই এলাকার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করা হয়। এদিন গ্রামের তরুণ সমাজ, শিক্ষার্থী, আপামর জনসাধারণ এতে অংশগ্রহণ করে। বিশিষ্ট শিক্ষক শান্তনু পাল, বৃক্ষবন্ধু বাসুদেব মুর্মু বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এছাড়া ওই গ্রামের বিশিষ্টজনেরা। পরিশেষে পরিবেশপ্রেমী শিক্ষকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। ৭৯তম স্বাধীনতা দিবসে মহান স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতির উদ্দেশ্যে একটি বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হলো। চন্দ্রকোনা থানার লক্ষ্মীপুর পঞ্চায়েতের বনডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন খেলার মাঠ, বিদ্যালয় এবং বনডাঙ্গা গ্রামের বিভিন্ন স্থানে আজকে একটি সবুজায়নের বার্তা দিতে এই বৃক্ষরোপণ কর্মসূচি, পাশাপাশি মহান স্বাধীনতা সংগ্রামীদের আমাদের শ্রদ্ধাঞ্জলি। আজকের দিনটি অত্যন্ত গর্বের দিন। এই দিনটিতে আমরা বৃক্ষরোপণ করতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত। এই বৃক্ষরোপণ কর্মসূচিটি বিশেষভাবে সহযোগিতা করেছেন বনডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিক্ষক শান্তনু পাল এবং বনডাঙ্গা গ্রামের বৃক্ষবন্ধু বাসুদেব মুর্মু এবং এই গ্রামের তরুণ সম্প্রদায় এবং ছোট ছোট শিশুরা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করছে। পাশাপাশি গ্রামের বিভিন্ন মানুষ এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। অর্থাৎ সকলের সমৃদ্ধ প্রচেষ্টায় আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে অনুষ্ঠিত হলো। আমি পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস। ৭৯তম স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসে আমরা একটি বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছি। আমরা এখন সেই গাছগুলি লাগাবো। চলো গাছ লাগাতে, চলো গাছ লাগাতে, গাছ বাঁচাতে, গাছ বাঁচাতে, চলো আমরা যাই, চলো আমরা যাই, চলো গাছ লাগাতে, চলো গাছ লাগাতে, গাছ বাঁচাতে, গাছ বাঁচাতে, চলো আমরা যাই, চলো আমরা যাই, চলো গাছ লাগাতে, চলো গাছ লাগাতে, গাছ বাঁচাতে, গাছ বাঁচাতে, চলো আমরা যাই। চলো আমরা যাই। আমরা এখানে একটি সবুজায়নের ডাক দিয়েছি। আমার গ্রাম হোক সবুজ গ্রাম। বলো, আমার গ্রাম হোক সবুজ গ্রাম। আমার গ্রাম হোক সবুজ গ্রাম। আরো সবুজ গ্রাম হয়ে উঠুক আমার গ্রাম।